উন্নত জাতের মিশরের ফার্মি মুরগিকে কি এমন খাবার দিলাম যার জন্য তারা খাওয়ার জন্য এত ব্যাকুল হয়ে গেল। চলুন এই খাবারটা আমরা কিভাবে তৈরি করেছি এখন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। বাসি যাওয়া ভাত দিয়ে মুই তৈরি করি নেওস, তা সেই জন্য কিন্তু বড় মাছের কাটা জমে থুসনু, সেগুলো ব্লেন্ডার করি এর মধ্যে দিয়ে নেওস। তারপরে হচ্ছে দিয়ে নেওস মুই ছোট ছোট ফিড। এই ফিডগুলো কিন্তু একবারে ছোট, সবগুলো কিন্তু ভালো করে মাকে চাকে নিবে নাকবে, আর কিন্তু মিস্টেক না করি পানি দিবে নাকবে। তা দেখো মুই কিন্তু মাকে চাকে নেওস আর মিস্টেক না করি পানি দেওস। পানি কিন্তু একবারে ঘকলাস করে ঢালি দেওয়া যাবে না, কারণ বেশি কিন্তু পানি পড়ে গেলে একবার নরম হয়ে যাবে, তখন কিন্তু আমরা যে পাত্রে মুরগিটা খাবার দেবো সেই পাত্রটাও নষ্ট হয়ে যাবে আর মুরগি কিন্তু পরিপূর্ণভাবে খাবারও পাবা নাই। তা সেই জন্য কিন্তু মুই এঙ্গে করি মাছকে চাকে কিন্তু মিশ্রণ করে পানি দাওছো, আর দেখো মুট করে তোমাকে দেখাওছো এঙ্গে কিন্তু দলা দলা হইবে। তারপরে হচ্ছে মুই এক এক করে মুরগিগুলো খাবার দাওছো। তোমরা দেখোছেন মুরগি যখন আমি খাবার দাওছো একেবারে মুরগিগুলো ঘাসে ঘষে খাওছে।